টমেটো পাকা ধরছে এদিকে। সকালবেলা এসে দেখি কি যে একটু হলুদ হলুদ হইতেছে, তার মানে পাকবে মনে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে এই যে ছোটো বাচ্চাটাকে ওর মা মারতো, সেই জন্য আমি ভাবলাম যে উপরের পাখি যে এটা হচ্ছে বড় বাচ্চাটা, ওর সাথে হয়েছিল। ও দেরি করে হয়েছে দেখে ও এখনও ছোটো, তাই আমি ওর সাথে দিয়ে দিছি যে এখানে একটা হলুদ পাখি আছে আমার। ওই পাখিটা হচ্ছে এই বাচ্চাটাকে, বড় বাচ্চাটাকে খাওয়াইছে। সেই জন্য ভাবলাম যে ওকে যদি খাওয়ায়, সেই জন্য আমি এখানে নিয়ে আসছি। এখন ওই যে ক্যামেরার লাইট দেখে দেখেন লুকাইছে, কীভাবে লুকিয়ে গেছে দেখেন ক্যামেরার লাইট দেখে। এটা হচ্ছে বড় বাচ্চাটা, যেটা ওর সাথেই হয়েছিল। ওর আগে হয়েছিল এটা, আর ও মনে হয় 20 দিন পর হয়েছিল, সেই জন্য ও এতটুকু আছে এখনও। এখন এই যে দেখেন লুকায় আছে। দেখেন এই যে হলুদ পাখিটা হচ্ছে খাওয়ায়। এখন দেখা যাক যে অবশেষে ওকে খাওয়ায় কি না। যদি খাওয়ায় তাহলে তো ভালোই। আর এমনি মারতেছে না। আমরা ভাবছিলাম যে হয়তো বা মারবে, কিন্তু মারতেছে না। এইভাবে মারে না, কিছুই করে না। দেখি খাওয়াই কিনা। অনেকটাই ওকে নিয়ে একটা খুব টেনশনে ছিলাম। আরও মনে হয় 10-12 দিন টেনশনে থাকতে হবে। আসলে কি, যদি ওর হায়াত থাকে তাহলে ও বেঁচে থাকবে আর কি। যদি বলে না রাখে আল্লাহ, মারে কে? দেখেন কীভাবে খাওয়াইতেছে ওকে।